হাই হ্যালো বাই, ইটস মি লাফটার দেব। থাকার কইতে লাগতো না, আমি জানি অনেকদিন পর রেসিপি মিনি ব্লগ নিয়ে আইছি। তো আজকে দেখো এটা আমার হাতে কি, ইয়েস এটা হইলো লটকন। তো আমি বানাবো আজকে লটকন মাখা। তো চলো লেটস গো। আমি আমার ইউটিউব চ্যানেল তুমি যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট বক্সে কমেন্ট করে দিও আই লাভ ইউ আল্লাহ। তবে তোমাকে সাবস্ক্রাইব করার জন্য জোর করব না। চ্যানেলে ইদানিং রেসিপি মিনি ব্লগ খুব কমই দিতেছে। অ্যাকচুয়ালি আমি নিজেও অনেকটা কনফিউজড। আমার চ্যানেলে দুই রকম ক্যাটাগরির ভিডিও আয়ে, চ্যানেলের নাম অনুযায়ী কাম করা উচিত। আচ্ছা এখানে আমি তোমরা লেগে ছোট্ট একটা প্রশ্ন রাখছি, কও তো কোনটা রসুন কোনটা লটকন? যে সবার আগে কমেন্টে সঠিক উত্তরটা দিতে পারবো তার কমেন্ট পিন। দেখছো ফেটে ফেটে করতে করতে তোমরা শাউট আউট দিতেই ভুল লাগেছে। আগের ভিডিও থেকে আমার একজন ভাই কইছে আম গাছে আম হয়, কাঁঠাল গাছে কাঁঠাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। ইয়া অফকোর্স, থ্যাংক ইউ লিটন ভাই। তোমরা জানো এই কমেন্টটা পড়ে আমি টানা 10 বছর হাসছি। তোমরা যা লেজেন্ডারি